সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ সোসাইটি অফ ওয়েল্ডার্স এর পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়েল্ডিং ও এর প্রকারভেদ সম্পর্কে। আজকের আলোচনায় বরাবরের মতো সাথে থাকব আমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম। আজকে আমরা প্রথমে ওয়েল্ডিং এর সংজ্ঞা, উদাহরণ এবং পরবর্তীতে বিভিন্ন প্রকার ওয়েল্ডিং সম্পর্কে জানব এবং আজকের ভিডিও এখানে শেষ করব। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। ওয়েল্ডিং এভাবে সংজ্ঞাটি দেওয়া আছে, সেটি থাকবে এভাবে যে দুই বা ততোধিক ধাতব পদার্থকে উত্তাপের সাহায্যে গলিত বা অর্ধগলিত অবস্থায় এনে চাপে বা বিনা চাপে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিকে ওয়েল্ডিং বলে। আমরা আবার বলি, দুই বা ততোধিক ধাতব পদার্থকে উত্তাপের সাহায্যে গলিত বা অর্ধগলিত অবস্থায় এনে চাপে বা বিনা চাপে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিকে ওয়েল্ডিং বলে। অনেকগুলো ছবি দেখা যাচ্ছে। এখানে যে বিষয়গুলো আলোচনা করা হচ্ছে সেখানে হচ্ছে উত্তাপের সাহায্যে গলিত বা অর্ধগলিত অবস্থায় এনে চাপে বা বিনা চাপে স্থায়ীভাবে জোড়া দেওয়ার পদ্ধতিকে ওয়েল্ডিং বলে। এখন এই সংজ্ঞা থেকেই আমরা সামগ্রিক ওয়েল্ডিং এর পরিধি সম্পর্কে ধারণা পাচ্ছি। এখানে ওয়েল্ডিং পদ্ধতিতে কিছু পদ্ধতি আছে গলিত অবস্থায় করতে হয়, কিছু অর্ধগলিত, কিছু পদ্ধতি আছে চাপে বা বিনা চাপে করতে হয় এবং এই জোড়াটি হচ্ছে স্থায়ী ভাবে জোড়া দেওয়ার পদ্ধতি। আমরা আগের ভিডিওতে জেনেছিলাম ওয়েল্ডিং কি। সহজভাবে বললে ওয়েল্ডিং হচ্ছে ধাতব পদার্থকে স্থায়ীভাবে জোড়া দেওয়ার একটি পদ্ধতি। কিন্তু আমরা যখন সংজ্ঞা বলবো বা ওয়েল্ডিং কাকে বলে জিজ্ঞেস করা হবে তখন আমাদেরকে এই উত্তরটি লিখতে হবে বা বলতে হবে। একটু প্রাথমিক ধারণা নিয়ে নেই। প্রথম ছবিটি যদি আমরা দেখি তাহলে এটিকে দেখুন। এখানে ওয়েল্ডিং করা হচ্ছে একটি বিশেষ পদ্ধতিতে। এটিকে আমরা এখানে ধাতব পদার্থ গলবে, যেহেতু ধাতব পদার্থ গলবে তাই এটিকে ফিউশন ওয়েল্ডিং বলা হয়। আর এই ওয়েল্ডিংটার অর্থাৎ যে ওয়েল্ডিং পদ্ধতিটা আছে সেই ওয়েল্ডিংটার পদ্ধতির নামটা হচ্ছে ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং। এটা হচ্ছে ক্লাসিফিকেশন বা শ্রেণীবিভাগের দিক থেকে এটি কোন ধরনের ওয়েল্ডিং, আর এটি হচ্ছে ওই ওয়েল্ডিং পদ্ধতির নাম। আচ্ছা, এখন আরো কয়েকটি ছবি আছে। এই ছবিতে দেখা যাচ্ছে যে এই মেটালটি সম্পূর্ণভাবে গলিত অবস্থায় জোড়া দেওয়া হচ্ছে না, অর্ধগলিত অবস্থায়, তাই এটি হচ্ছে নন ফিউশন বা এটি গলিত অবস্থায় জোড়া নেয় না, কিন্তু এটাকে প্রেসারের মাধ্যমে বা চাপে জোড়া দিতে হয়। অন্য আরেকটি ছবি যেটি আছে, এই ছবিটি যদি আমরা দেখি, এখানে দেখা যাচ্ছে মেটালকে গলিয়ে ধাতব পদার্থকে জোড়া দেওয়া হচ্ছে। এটি একটি বিশেষ নাম আছে, এটাকে থার্মিক ওয়েল্ডিং বলা হয়। তো বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন রকমের এখানে দেখা যাচ্ছে ধাতব পদার্থকে অর্ধগলিত অবস্থায় প্রেসারের মাধ্যমে দিচ্ছে, ফোর্স ওয়েল্ডিং বলা হয় এটাকে। তো আমরা ওয়েল্ডিং এর কাকে বলে সেটা জানলাম। এখন আমরা তাহলে এই যে বিভিন্ন রকমের পার্থক্য দেখা যাচ্ছে এর আলোকে আমাদের ওয়েল্ডিংকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। চলুন তাহলে আমরা ওয়েল্ডিং এর প্রকারভেদগুলো জেনে নিই। আমেরিকান ওয়েল্ডিং সোসাইটির মতে ওয়েল্ডিংকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, ফিউশন বা নন প্রেসার ওয়েল্ডিং। দুই, নন ফিউশন বা প্রেসার ওয়েল্ডিং। ফিউশন মানে হচ্ছে গলিত, নন ফিউশন মানে হচ্ছে অগলিত বা যা গলিত হয় না। এখন এই ওয়েল্ডিং এর প্রকারভেদগুলোকে আমরা ছকের মাধ্যমে দেখে সহজে মনে রাখার চেষ্টা করব। প্রথমে ওয়েল্ডিং প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, ফিউশন, নন ফিউশন। ফিউশন ওয়েল্ডিংকে আবার একাধিক ভাগে ভাগ করা হয়। এর মধ্যে হচ্ছে আর্ক ওয়েল্ডিং, গ্যাস ওয়েল্ডিং, থার্মিস্ট ওয়েল্ডিং। নন ফিউশন ওয়েল্ডিং আবার দুই ভাগে ভাগ করা যায়, ফোর্স ওয়েল্ডিং, রেজিস্ট্যান্স ওয়েল্ডিং। এখন আর্ক ওয়েল্ডিং এর আবার অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন কার্বন আর্ক ওয়েল্ডিং, টিক ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং, সাবমার্জ আর্ক ওয়েল্ডিং, প্লাজমা আর্ক ওয়েল্ডিং, ফ্লাশ কোটেড আর্ক ওয়েল্ডিং, এরকম অনেকগুলো প্রকারভেদ আছে। গ্যাস ওয়েল্ডিং এর ক্ষেত্রে অক্সি অ্যাসিটিলিন, অক্সি হাইড্রোজেন, ইয়ার অ্যাসিটিলিন, এরকম আরো কয়েক প্রকার আছে। থার্মিস্ট ওয়েল্ডিংটা যেহেতু আমরা এখানে জটিল আলোচনা করছি না, তাই থার্মিস্ট ওয়েল্ডিং এর জটিল প্রকারভেদগুলো না যায়। থার্মিস্ট ওয়েল্ডিং এককভাবেই বা নর্মালি তেমন একটা ক্লাসিফিকেশন আমরা সাধারণভাবে আলোচনা করি না, গভীর আলোচনায় এটা ক্লাসিফিকেশন গুলো হয়। এরপর হচ্ছে ফোর্স
স্পোজ ওয়েল্ডিং এর ক্ষেত্রে হ্যামার ওয়েল্ডিং, ডাই ওয়েল্ডিং, রোল ওয়েল্ডিং ইত্যাদি। রেজিস্ট্যান্স আর্ক ওয়েল্ডিং এর মধ্যে স্পট ওয়েল্ডিং, সিম ওয়েল্ডিং, পারকাশন ওয়েল্ডিং, হাই ফ্রিকোয়েন্সি ওয়েল্ডিং সহ অন্যান্য অনেক প্রকার ওয়েল্ডিং দেখা যায়। তো এই ছিল আজকের আলোচনা ওয়েল্ডিং সম্পর্কে। আমরা পরবর্তীতে প্রত্যেকটি বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।